হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি ফকির লালন শাহ মাজার সেউরিয়া কুষ্টিয়াতে। তো এখানে তার ভক্ত বা তার সমাধি আছে। তো আমরা চলুন দেখি তার এখানে কী কী আছে, দেখি, চলুন যাই। ধন্যবাদ সকলকে। কেমনে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার এই সানাবিডি ব্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। তো আমরা এগিয়ে যাচ্ছি বাউল সম্রাট লালন শাহের যে মাজার রয়েছে সেই মাজারের দিকে। দেখছেন একতারা একটা ভাস্কর্য এখানে আছে। তো যারা এখানে দর্শনার্থী আসে এখান থেকে ছবি তোলার চান্সটা কেউই মিস করতে চায় না। দেখছেন টোটাল কমপ্লেক্সটা মাজার এবং কমপ্লেক্স ভবন। জেলা প্রশাসন কুষ্টিয়ার তত্ত্বাবধানে এখানে কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। এগুলো হচ্ছে বাউল সম্রাট লালন শাহর যে ভক্ত বা শিষ্য, তার সঙ্গী যারা ছিল তাদের কবর। অনেকেই আসে এগুলো জিয়ারত করতে। তারা আগরবাতি বা মোমবাতি জ্বালিয়ে কবর জিয়ারত করে। আমরা যদি একটু ভিতরে যাই, যদিও ভিতরে ক্যামেরা বা ছবি তোলা নিষেধ, আমরা বাইরের থেকেই দেখি। ভিতরে আছে বাউল সম্রাট লালন শাহের মাজার। ভিতরে না, আচ্ছা ঠিক আছে, ওকে। যেহেতু এখানে ভিডিও বা ক্যামেরা দিয়ে ছবি তোলা ভিতরে যে নিষেধ, এই জন্য আমরা ভিতরে আপনাদের দেখাতে পাচ্ছি না। দেখছেন অনেক দর্শনার্থী কিন্তু প্রতিদিনই বাউল সম্রাট এই লালন শাহর সেউলিয়াতে আসেন। এখানে কিন্তু অনেক কবর রয়েছে। দেখছেন বাউল সম্রাটের প্রতিকৃতি। আমরা অডিটোরিয়ামের দিকে যাব। দেখছেন খুদে বাউলের নাচ। সানা এখানে যে খুবই আনন্দিত হয়েছে এবং সে খুবই আনন্দ করছে তার মামার সাথে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাউল শিল্পী, তারা দর্শনার্থীদের গান পরিবেশন করে থাকে। বাড়ির থেকে যারা দর্শনার্থী যায়, এই যে আমি দেখাচ্ছি এইগুলো দেখেন, এরা এক একজন সাধক, বাউল সাধক এবং লালনের পরম ভক্ত। এখানে এসে তারা আস্থানা গেড়েছে আর কি। তাদের সাধুসঙ্গ বা বিভিন্ন ইয়েতে এখানে কিছুদিন অতিবাহিত করে, আবার চলে যায়, আবার তাদের ইচ্ছা অনুযায়ী আসে। এটা একাডেমিক ভবন।
আপনার এখানে লালন মিউজিয়াম আছে। এখানে টিকিট সিস্টেম, টিকিট কেটে লালনের বিভিন্ন বিষয় আছে। এখানে বিভিন্ন স্মৃতি বিজড়িত যেসব জিনিস আছে এগুলো এখানে আছে, তো যে কেউ এটা দেখতে পারে। আমার খুদে লালন ভক্ত খুবই আনন্দে আছে এই লালনের আখড়া এসে। চল ওই যে ওনার সাথে একটু সাক্ষাৎ করে আসো, যাও ওনার সাথে একটু সাক্ষাৎ করে আসো। আমরা গেটের বাইরে কি আছে দেখি, চলুন। এই আপনারা দেখতে পাচ্ছেন একজন বাউল ভক্ত, সে সিদ্ধিকে শুয়ে পড়েছে। তো বাইরে বিভিন্ন মার্কেট আছে, এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখান থেকে বিভিন্ন স্মৃতিস্বরূপ বিভিন্ন ইনস্ট্রুমেন্ট কিনতে পারবেন, যেমন একতারা দোতারা বা গান বাজনার জন্য যেসব ইনস্ট্রুমেন্ট লাগে কিনতে পারবেন। এখানে গাড়ি পার্কিং জায়গা আর কি এই মাঠটাই, এবং এই মাঠে কিন্তু মূল যে অনুষ্ঠান হয় 3 দিন ব্যাপী বছরে 2 বার, সেই অনুষ্ঠানগুলো এখানে হয় এই মাঠটাই। এখানে এই মাঠে কিন্তু এমনি সময়ে ফুচকা, চটপটি, চিরা ভাজা, মুড়ি এগুলো বিভিন্ন খাবারের দোকান বসে। এগুলো দর্শনার্থী যারা যাবেন তারা খেতে পারবেন। একই জিনিস, ওই এক কোম্পানির মাল। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন। এই নাও ধরো, মূল মঞ্চটা একটু দেখানোর চেষ্টা করব, যে মঞ্চ থেকে অনুষ্ঠান হয় আর কি। এই মাঠের পশ্চিমের কোণায় লালনের একটা প্রতিকৃতি রয়েছে। এখানে তো গাঁজাই চলে। এখানে যারা গাড়ি নিয়ে আসতে চান এখানে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন পার্কিং চার্জ, বাস, মিনি বাস, মাইক্রো, প্রাইভেট বা অন্যান্য যানবাহন, এখানে একটা পার্কিং চার্জ দিয়ে কিন্তু এখানে গাড়িগুলো রাখতে পারবেন। রেখে টোটাল লালনের যে কমপ্লেক্স সেটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর এখানে যে মার্কেটগুলো আছে অনেক রকম জিনিস পাবেন, খাবারের বিভিন্ন আইটেম থেকে শুরু করে খেলনা বা বিভিন্ন জিনিস পাবেন। স্মৃতিস্বরূপ এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন।
কয় গ্রাম? তাও তো